শাড়ি আনবক্সিং দেখিয়েছিলাম, আজকে দেখাবো নাইটি। তো চলো আগে প্যাকেটটা খুলি তাড়াতাড়ি, তারপর দেখছি। তো এই দেখো নাইটি। এই দেখো একই ডিজাইনের, খুলে একটার উপর সাজিয়ে দাও, আলাদা আলাদা কালারের পুরো বিছিয়ে দাও, পুরো খুলে বোঝা যাবে। আচ্ছা, এগুলো কি কি কালার আছে জানিস তো? পিঙ্ক, রেড, ব্লু আর ইয়েলো। কারেক্ট। ওকে, এই চারটে সেম, মানে ডিজাইন সেম। হ্যাঁ, ডিজাইন আর ওই চারটে আলাদা, সব চারটে চারটে করে শেড। ইয়েলো, রেড, এটা হচ্ছে পার্পল কালারের। পার্পল কালার। বাহ, অরেঞ্জ কালার। এই দিকটাই লাগিয়ে দাও, এই দিকটাই। এগুলো সবই হোয়াইট আছে। আচ্ছা, হোয়াইটের উপর প্রিন্ট করা। সব আলাদা আলাদা প্রাইসের, আলাদা আলাদা রেঞ্জের, না সব একই? একই রেঞ্জ। আচ্ছা, সব একই। বেশি প্রায় মানে খুব সস্তার মধ্যেই ভালো সুন্দর। খুব বেশি কস্টলিও না, খুব বেশি দামিও নয়। এই দেখো, তো এইগুলো দেখিয়ে দিই ভালো করে। এগুলো হোয়াইটের মধ্যে নিয়েছি, আর এগুলো প্রিন্টের মধ্যে আছে, আর এগুলো পিওর কটনে। এগুলো পিওর কটন, সবগুলো পিওর কটন? হ্যাঁ সবগুলো পিওর কটন। হাত দিয়ে দেখো কাপড়ের কোয়ালিটিটা কেমন, সফট একদম না? হ্যাঁ সফট, সফট একদম কটন। কালার একদম পুরো পরিষ্কার, কালারের কোনো মানে ইয়ে নেই, কালার উঠবে না। আচ্ছা, ওকে, একবার দেখিয়ে দিই পুরো কালার। এই দুটো দুটো একটা একরকম সেট, এই চারটে একরকম সেট, এই চারটে একরকম সেট, এই চারটে একরকম। ওকে। তো এই দেখো, এই হচ্ছে 4 4 2 9 12টা 12টা নাইটি, সেম প্রাইসে, আলাদা আলাদা প্রিন্টেড। আজকের মতো ভিডিওটা এডিট করি, বাই বাই।